শোনো শোনো সর্বজন অপূর্ব কাহিনী, যাহা প্রচারিল মুখে প্রভু মহামুনি, শিবলি চরিত কথা অমৃত সমান, যাহার শ্রবণে নর লভে দেব জ্ঞান, শিবলির গুণ গাথা যে করে পাঠন, হবে গ্রহ দোষ শান্তি অন্যথা না হন, ধূপ দীপ আদি বহু উপচারে ভক্তি চিতে যে জন পূজে শিব লিরে, অরহত শ্রী শিবলি মহাতেজবান, মহাজ্ঞানী মহালাভী মহাপুণ্যবান, তাহার প্রভাবে দুঃখ রবি না কখন, শিবলির ব্রত সদা যে করে পালন, খাদ্য বস্ত্র অভাবিতে আছে যত নর, শিবলি চরিত কথা অহরহ স্মরণ, দরিদ্র লোভী বিত্ত ধনী মহাধন, শিবলির ব্রত জীবা করো এ পালন, ধনের কামনা করি ভবে নর গণ, কাল্পনিক দেব দেবী করিয়া সৃজন, করিনি তো পূজা তারা ধন লাভ তরে, কিন্তু শিবলির পূজা বহু গুণ ধরে, লঙ্কা ব্রহ্মা শ্যামচি তিব্বত শিবলি পূজাতে তারা অতি নিষ্ঠাবান, এসব দেশেতে যারা ধনী জমিদার কিংবা ব্যবসাতে যারা আছে অনির্বার, তাদের গৃহেতে নিত শিবলির পূজা, করে কায় মনোবাকে রাজা মহারাজা, তাহাতে ভীষ্ম সিদ্ধি যদি না হইত, কোটি কোটি ল
যতনেষি বলি ব্রত করিয়াচর ঘুচিবে যতি কো দেবতা বুদ্ধ পুত্র শ্রী শিবলি মহাপুণ্যবান তার পুণ্য তেজে সদা পাবি পরিত্রাণ যাত্রা কালে শিবলি রে করহ শরণ যথাতথা নির্ভয়েতে করি বিচরণ যক্ষ রক্ষ নাগোয়াদি মিত্র হবে সবে শিবলির গুণ কথা জীজন শরীবে সপ্ত বর্ষ বয়কালে এই বোধ সুত সর্বক্লেশ ক্ষয় করি হলো সপ্ত বর্ষ গর্ভে বাস করিছিল তিনি তথাপি সুকৃতি হেতু না হলো মরণ বিচিত্র কর্মের গতি কি করে খন্ড